নমস্কার বন্ধুরা, আলপনার রান্না বান্নায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাঞ্চুরিয়ান পাস্তার রেসিপি। পাস্তা রান্না তো অনেকেই খেয়েছো, কিন্তু আজকে বানাবো সম্পূর্ণ অন্য স্টাইলে। চলো তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নাও। প্রথমে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব, এই জন্য জল বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। জল হালকা গরম হয়ে এসেছে, এবার এতে অ্যাড করছি পাস্তা। পাস্তাটাকে আমি 80% সেদ্ধ করে নেব। এতে অ্যাড করছি সামান্য পরিমাণ লবণ। পাস্তা সেদ্ধ হওয়ার পর ফিরে আসছি। পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে ছিদ্রযুক্ত একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, তারপর ওপর থেকে কিছুটা জল দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য একটা বোল নিয়ে নিয়েছি, এতে অ্যাড করছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 1/4 কাপ ময়দা, 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন নুন। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে যাতে কোনো লাংস না থেকে যায়। দেখো ব্যাটার রেডি হয়ে গেছে, এরকমই থিকনেসটা রাখতে হবে। এবার সেদ্ধ করে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি হাত দিয়ে। তোমরা কিন্তু একবার হলেও এটা বাড়িতে ট্রাই করো। আগের থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা পাস্তাটা একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আরো কিছুটা দিয়ে ফিরে আসছি। দেখো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তেল ঝেড়ে ঝেড়ে ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলো বানিয়ে ফিরে আসছি। সবগুলো বানিয়ে নিয়েছি, চলে আসি নেক্সট স্টেপে। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, তাতে দিলাম লঙ্কা কুচি আর রসুন কুচি। লঙ্কা কুচি আর রসুন কুচিটা হালকা ভাজতে হবে, বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এতে অ্যাড করছি কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এতে অ্যাড করছি 2 টেবিল স্পুন টমেটো সস, 1 টেবিল স্পুন সয়া সস, আর দিচ্ছি 1 টেবিল স্পুন ভিনিগার। তার সাথে অ্যাড করছি 1 টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। এগুলো সব ভালোভাবে কষতে থাকবো। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর এতে অ্যাড করছি চাট মশলা 1 টেবিল স্পুন। এটাকে ভালো করে রান্না করতে থাকবো ততক্ষণে একটা বোলের মধ্যে আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, সেটা জল দিয়ে আমি গুলে একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। লিকুইড রেডি হয়ে গেছে, এবার এই মশলার মধ্যে লিকুইডটা দিয়ে দেব। এটা বেশ ভালো করে কষতে হবে। এবার মাঝে একটু জল দিয়ে আমি ভালোভাবে কষে নেব। তারপর আমি পাস্তাটা এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে অনেক শেয়ার করে দাও। পাস্তাটা আমি অনেকক্ষণ ধরে রান্না করে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল মাঞ্চুরিয়ান পাস্তার রেসিপি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।